হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যেই ট্যাক্সিওয়ে দেখছেন, এটা চায়না সাউদার্ন এয়ারলাইন্সের হাব এয়ারপোর্ট, গুয়াংজু বেইয়ুন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আই হোপ আই হ্যাভ প্রনাউন্সড ইট রাইট। সো এখানে আমার 11 ঘন্টার লেবার ছিল অন মাই ওয়ে ব্যাক ফ্রম কুয়ালালামপুর টু ঢাকা। সো খুবই বোরিং একটা রাত কেটেছে, ঠিকমতো ঘুমাতে পারি নাই। একা যেহেতু সোলো ট্রিপ ছিল, আমার একটু ভয় ভয় লাগছিল যে আমার কখন না ব্যাগটা হারিয়ে যায় বা কিছু একটা হয়ে যায়। যদিও খুবই সিকিউর একটা এয়ারপোর্ট, কিন্তু আমার এই চাইনিজের সাথে কনভারসেশন করাটা একটা স্ট্রাগল, কারণ ওরা অনেকেই ঠিকমতো ইংলিশ বোঝে না। আইদার ওদের প্রোনাউন্সিয়েশন আমি বুঝি না, অথবা আমার প্রোনাউন্সিয়েশন ওরা বোঝে না। ওদের সাথে অনেক ভেঙে ভেঙে ইংলিশে কথা বলতে হয়। হাউএভার, সো ওইখানটায় আবার ওয়াইফাই যেটা ছিল, সেই ওয়াইফাইতে গুগল বা মেটার কোনো প্রোডাক্ট চলে না। সো আমি ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা গুগল, ইউটিউব কিছুই চালাতে পারছিলাম না। সো ইট ওয়াজ ভেরি বোরিং নাইট। তাছাড়া এমনিতেও খুবই নীরব নিস্তব্ধ ছিল, আর আমি আসলে প্রপার বেড ছাড়া ঘুমাতে পারি না, এটা আমার একটা প্রবলেম। আই ফিল রিয়েলি জেলাস অফ পিপল যারা যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়তে পারে। আনফর্চুনেটলি আমার এই কোয়ালিটিটা নাই। যেহেতু সারা রাত ঘুমাতে পারি নাই, সো আর কী করবো, সকালবেলা উঠেও ঘুমানোর কিছুটা ঘুম লাগছিল, যেহেতু সারা রাত ঘুম হয় নাই, কিন্তু তারপরেও ঘুমাচ্ছিলাম না। ভয় হচ্ছিল না জানি চেক ইন মিস করি নাকি বোর্ডিং মিস করি। সো এই জন্য সকালবেলা এই লাউঞ্জের থেকেই ওদের ট্যাক্সিওয়ের ভিডিওগুলো করছিলাম। সো আমার কাছে এভিয়েশন ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগে, এবং যে ওদের ফ্লাইট প্রিপারেশন, ফ্লাইট টেক অফ, ল্যান্ডিং, তারপর আকাশে ওরা সব কিছুই আমার কাছে খুব ভালো লাগে। সো আমি দেখছিলাম, তো কিছু ভিডিও করে রাখছিলাম, এবং ওদের যেই প্রিসিশন কাজের, এটা খুব ইন্টারেস্টিং লাগছিল দেখতে। আসলে এভিয়েশন খুবই ইন্টারেস্টিং। ইফ ইউ ফলো ইট, ইউ উইল ফাইন্ড ইট ভেরি ইন্টারেস্টিং। আমি ইউটিউবে অনেক এভিয়েশন ভিডিও দেখি, এবং আমার খুব একটা বিদেশে ট্রাভেল করা হয়নি, বাট আমি বিদেশে ট্রাভেল করার ব্যাপারে খুব এক্সাইটেড থাকি, কারণ একটু আমার প্লেনে তো চড়াই হয়। ওইটা আমার কাছে ইন্টারেস্টিং লাগে, বাট ইটস বোরিং আনলেস ইউ হ্যাভ আ গুড কোম্পানি ইন ইউর ফ্লাইট। সো এইবারে আসলে আমার অনেক শিক্ষা হয়েছে, এত লং লেবার আসলে নেওয়া উচিত না, স্পেশালি ওভারনাইট।